আসসালামু আলাইকুম। আমি শ্যামলকান্তি দেবনাথ, মনপুরা গ্রুপের জিএম সেলস অ্যান্ড মার্কেটিংয়ের। আমি আমাদের শোরুম এমজি মেশিনারি যে শোরুমটা আছে, এই শোরুমে আপনাদের মেশিনের সাথে পরিচয় করে দেওয়ার জন্য এসেছি। আমাদের মেশিনগুলো আপনাদেরকে দেখাবো। নতুন, নতুন মেশিন এসেছে। আমাদের স্টকে প্রচুর পরিমাণ মেশিন আছে আমাদের, হ্যাঁ? আ আপনারা গতকাল রাত্রে আমাদের অনেকগুলো মেশিন এসেছে। পাশাপাশি হচ্ছে যে আপনাদের মেশিন সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দিচ্ছি। আমাদের বর্তমানে যে মেশিনগুলো আছে তার মধ্যে ডাবল হেডের মেশিন, এটা হচ্ছে 17-25 এই মেশিনটা। তারপর আছে হচ্ছে ডাবল হেডের মেশিন 20-25। তারপরে আছে আ আমাদের কাছে 13-25 মেশিন আছে। তারপর স্টেপার মেশিন আছে, টিপসন গোল্ড স্টেপার মেশিন আছে। তারপর সুপার মেশিন আছে 13-25। তারপর আমাদের রাত্রেবেলা অনেকগুলো মেশিন আসছে। এই যে মেশিনগুলো খুব সাজিয়ে রাখা হয়েছে। এখনো ওগুলা আম আ সেভাবে সেটআপ করা হয়নি। তবে আমরা খুব দ্রুত এটা সেটআপ করে ফেলবো। রাত্রেবেলা এসেছে। তো এই হচ্ছে মেশিন। আমাদের প্রচুর পরিমাণে ডাস্ট কালেক্টর দেখেন। অনেক বড় শোরুম। পাশাপাশি আমাদের আরেকটা আ শোরুম আছে। এ এ এ এই পাশাপাশি এই শোরুমটা ভিতরে পর্যাপ্ত পরিমাণে আমাদের সিএনসি মেশিন আছে। এই যে 13-25 প্লাটিনাম প্লাস 13-25, হুম? এই মেশিনটা খুব ভালো মানের। এনসি ডিএসপি দুটোই আপনাকে দেওয়া যাবে। 13-25 অনেকগুলো মেশিন। তারপর হচ্ছে আ আ এইখানে তারপর সুপার প্লাস মেশিন আছে। সুপার প্লাস 100% কোয়ালিটি সম্পন্ন মেশিন। হ্যাঁ, সুপার প্লাস এনসি ডিএসপি দুইটাই আপনাদেরকে দেওয়া যাবে। পাশাপাশি আমরা আবার দেখাই, আমার সামনে দেখতে পাচ্ছেন রুমি স্টার মেশিনটি খুব সুন্দর ডিজাইন। এনসি ডিএসপি দুটোই আপনাদেরকে দেওয়া যাবে, হ্যাঁ? পাশাপাশি আছে সার্ভো এসি সার্ভো মেশিন রুমি স্টার, হ্যাঁ, রুমি স্টার মেশিনটি খুবই সুন্দর। পাশাপাশি এমজি এলিট প্লাস আছে আমাদের কাছে, এমজি এলিট প্লাস। আর নতুন ব্র্যান্ডের আমাদের কাছে আছে রুমি মেশিনটি আছে। রুমি মেশিনটার বক্সটা খুব সুন্দর। খুব সুন্দর এই মেশিনটা, কোয়ালিটি খুব 100% কোয়ালিটি। যদি আপনারা আমাদের শোরুমে ভিজিট করতে আসেন, আশা করি আপনারা ভালো মানের মেশিন, সিএনসি মেশিন রাউটার নিয়ে আপনারা বাড়ি যেতে পারবেন এবং আপনারা খুব খুশি হবেন এবং খুব উপকৃত হবেন। ব্যবসার জন্য প্রথম হচ্ছে ভালো একটা মেশিন নেওয়া, যে মেশিন আপনাকে নন স্টপ আপনাকে সাপোর্ট দিবে। আমাদের দেখেন মেশিনের পাশাপাশি আমাদের কিন্তু অনেক বড় একটা ট্রেনিং সেন্টার আছে। এই ট্রেনিং সেন্টারে ভালো মানের ট্রেনিং করা হয়। এই দেখেন আমাদের সামনে যে এসির ভিতরে ট্রেনিং করা হচ্ছে। আহ, আমি এখন ঢুকবো। এখানে আমাদের স্টুডেন্টরা ট্রেনিং করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? এই যে আমাদের ট্রেনার শিক্ষক সাইফুল স্যার। হ্যাঁ, হ্যাঁ, জি, খুব সুন্দর করে ট্রেন আপ করা হচ্ছে স্মার্ট বয়কে। আছে ভালো। বাহ, খুব ভালো। ঠিক আছে, খুব সুন্দর। তো আশা করি আপনাদের আমাদের শোরুমটা ভালো লেগেছে, আমাদের ট্রেনিং সেন্টারটাও আপনাদের ভালো লেগেছে। আপনারা চলে আসুন আর মেশিন নিয়ে যান আমাদের কাছ থেকে। আশা করি মনপুরা গ্রুপ আপনার পিছনে যদি আমরা থাকি, আপনি ভালো ব্যবসা করতে পারবেন। আমাদের 1 বছরের রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ফ্রি। 1 বছরের রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ফ্রি। স্বচ্ছতার মাধ্যমে কাজ করা হয়। কোনো ধরনের এখানে অসৎ উপায় অবলম্বন করা হয় না। আমরা একটা বড় গ্রুপ কোম্পানি। এখানে আপনি যদি এসে মেশিন নিয়ে যান, আশা করি আমাদের কাছ থেকে যে সাপোর্ট পাবেন, আপনার ব্যবসার জীবনে বড় ধরনের সফলতা আসবে। খোদা হাফেজ, ভালো থাকবেন।